গাইস, আজকে আমরা খেলবো একটা ইন্ডিয়ান হরর গেম। এই গেমের ভিতরে এই দেখো, এখন আমি আছি হচ্ছে ইন্ডিয়ান ট্রেনের ভিতরে, আর এই ট্রেনে করেই না আমি একটা জায়গায় যাচ্ছি। কিন্তু যেহেতু এটা হরর গেম, তাই এত সহজেই না আমরা যেখানে যেতে চাইছি সেখানে যেতে পারবো না, কারণ এই ট্রেনের ভিতরে আমাদের খুঁজে বের করতে হবে অ্যানোমালিস। যদি আমরা এই ট্রেনের ভিতরে কোথাও অ্যানোমালিস পাই, তাহলে না আমাদের একদম লেজ গুটিয়ে পিছনের দিকে দৌড় মারতে হবে। আর যদি সমস্ত কিছু দেখে আমাদের নর্মাল লাগে, তাহলে আমাদের সোজাসুজি যেতে হবে। এখন এটা শুনে তো অনেক বেশি সিম্পল লাগছে, কিন্তু না, এই গেমটা না অনেক অনেক বেশি হার্ড। চারিদিকে একটু তাকিয়ে দেখো, এখন আমি তো এরকম ট্রেনে উঠেছি প্রায় 10-12 বছর হয়েই গেছে, আর আজকে এই গেমের ভিতরেই সেই ভাই দেখে তো আমার পুরনো স্মৃতিগুলো তাজা হয়ে যাচ্ছে। এখন আমরা যে কামরাটায় রয়েছি সেটা হচ্ছে S1, আর এখানে দেখো অনেক পোস্টারও লাগানো রয়েছে। একদিকে তো লেখা রয়েছে মানসিক রোগ, নেশা মুক্তি, আরো অন্য কিছুর অ্যাড। যদি কারো প্রবলেম থাকে তাহলে এইখানে যোগাযোগ করতে পারো। আর এইদিকে দেখো, যেরকম সচরাচর আমাদের ট্রেনের ভিতরে হয়ে থাকে, ডাস্টবিনের পাশে পড়ে রয়েছে লেজের প্যাকেট আর বিমলের প্যাকেট। ভাই, এইগুলোকে কেউ ডাস্টবিনের ভেতরে ফেলার কষ্টটুকুও করেনি। এখন আমাদের কি, আমরা তো আর এগুলো করতে আসিনি। আমরা চলো এবার না আস্তে আস্তে সামনের দিকে যাব, আর চারিদিকে না ভালো করে পর্যবেক্ষণ করে দেখার চেষ্টা করব এখানে অ্যানোমালিস কি আছে। আর শুধু আমি না গাইজ, তোমরাও না এখানে চারিদিকে মনোযোগ সহকারে দেখতে থাকবে, আর আমাকে না নিচে কমেন্ট করে জানাবে যদি তোমাদের কিছু মনে হয় যে উল্টো পাল্টা আছে। এখন আমি তো একদম ফার্স্টের থেকে না ভালো করে দেখা স্টার্ট করে দিয়েছি। জানি না এই রুমেও আদৌ অ্যানোমালিস আছে কি না আছে। এইখানে তো একজন লোক বসে রয়েছে, আর ইনার উপরে জলের বোতল রয়েছে। চলো সামনের দিকে যাওয়া যাক। উপরে একজন শুয়ে রয়েছে, নিচে একজন বসে রয়েছে, আর এখানে দেখো এই সিটের উপরে আবার লেজ আর বিমলের প্যাকেট পুকেট ফেলানো রয়েছে। আর সামনে মনে হচ্ছে আমাদের জন্য টিটি আঙ্কেল অপেক্ষা করছে। হ্যালো আঙ্কেল, আমি যতদূর মনে হচ্ছে আমি টিকিট কেটেই এসেছি, আর উনিও আমার কাছে টিকিটই চাচ্ছে। এদিন স্যার আমার টিকিট। টিটি আঙ্কেল আমাদের বলছে ব্লারা জাংশন। তুমি এই ব্লারা জাংশনে যাওয়ার টিকিটটা পেলে কিভাবে? হ্যাঁ, ওইখানে কাউকে যেতে অ্যালাউ করা হয় না। কিন্তু স্যার আমাকে ওইখানেই যেতে হবে। এবার টিটি আমাকে বলছে যে আমাদের সিট হচ্ছে S12 এ, কিন্তু আমরা এখন উঠে পড়েছি S1 এ, আর আমাকে সামনের দিকে যেতেও না বারণ করছে, কারণ আমি তোমাদের বলেছি না এই ট্রেনের ভিতরে অনেক অ্যানোমালিস আছে। উনিও সেটাই আমাকে বললো যে যদি কিছু উল্টোপাল্টা দেখো তাহলে সোজা একদম পিছনে লেজ গুটিয়ে দৌড় মারবে, আর যদি নর্মাল থাকে তাহলেই সামনে যাবে, না হলে কিন্তু এই ট্র্যাপের ভিতরে ফেসে যাবে। এখন চলো তাহলে সামনের দিকে যাওয়া যাক। সমস্ত কিছু না একেবারে আমরা ভালো করে দেখতে দেখতেই যাবো, আর আমাদের সমস্ত কিছু মনে টনেও রাখতে হবে। এখনো তো আমার এখানে না কিছু দেখে উল্টো পাল্টা লাগেনি, আর তোমরাও কিন্তু আমাকে অবশ্যই এটা কমেন্ট করে জানাবে। কিন্তু এখানে কিছু পেপার পড়ে রয়েছে, আর এই সিটগুলো আমাদের খেয়াল রাখতে হবে ভাই। 3টে সিট এরকম ভাবে টানানো রয়েছে, নাকি মিডিলেরটা এরকম ভাবে নামানো রয়েছে, এই সমস্ত কিছু আমাদের মনে রাখতে হবে। আরে এখানে আবার সিঙ্গারা রয়েছে দেখি, সিঙ্গারার সাথে সাথে দুটো লঙ্কাও রয়েছে। আর এই সাইডে নিচে একজন কাকু শুয়ে রয়েছে, কাকুর পাশে নোকিয়া আর আমপারা ফোন রয়েছে। কাকুর উপরে মনে হচ্ছে কাকিমা ঘুমিয়ে রয়েছে। কাকিমার পায়ের এখানে একটা সুটকেস আছে, নিচে জুতো রয়েছে। যতদূর আমার মনে হচ্ছে জুতোটা কাকিমারই হবে। এখান থেকে সামনের দিকে যাই, এখানে একটা সুটকেস আছে, নিচে একটা চপ্পল ফেলানো রয়েছে। এই সিটের উপরে কোকা কোলা রয়েছে, কুরকুরে ফুরকুরের প্যাকেট রয়েছে। এখানে আমাদের আরো একজন আঙ্কেলজি ঘুমিয়ে রয়েছে। আঙ্কেলজির হাতে এটা কি লেগে রয়েছে? এখন এটা কি অ্যানোমালিস হবে? জানি না ভাই, আমি বুঝতে পারছি না এটা আদৌ অ্যানোমালিস হবে কি না হবে। এখানে আবার আঙ্কেলজির ব্যাগও রাখা রয়েছে। চলো সামনের দিকে যাওয়া যাক। আরে এখানে তো একজন ম্যাডামজি বসে রয়েছে। আরে ম্যাডামজি কেমন আছেন বলুন? যদি এই ট্রেনে কোনো অসুবিধা হয় না আমাকে জানাবেন, আমি আছি এইখানেই। কেউ যদি কোনো শানপট্টি দেখানোর চেষ্টা করে আমাকে বলবেন, গিয়ে আমি ওর কানপট্টিতে মারবো। আরে ম্যাডামজি তো কোনো উত্তরই দিচ্ছে না। এখন পরে যদি বাই চান্স এই ম্যাডামজি ভূত বেরোয় তাহলে আমাদের মুখ বেরিয়ে যাবে ভাই। চলো এবার এখান থেকে না যাওয়া যাক। এই সিটের উপরেও ভাই এখানে ফল ফ্রুট রাখা রয়েছে, আর দুটো বস্তা রাখা রয়েছে। উপরে আরো একজন শুয়ে রয়েছে, দেখো। এখন এটা কেমন ভাবে শুয়ে রয়েছে? এটা তো অ্যানোমালিস না। চলো আমরা না আরো সামনের দিকে যাই। আরে এখানে একজন আমাদের দাদু বসে রয়েছে, ওনার সুটকেসটা হাতে নিয়ে, আর পাশে সিঙ্গারা রয়েছে। হ্যাঁ দাদু, আপনি সিঙ্গারার দিকে না নজর দিয়ে সুটকেসটা ধরে রয়েছেন। সুটকেসে কি আছে? হ্যাঁ, আর এই সিটে দাদুর মনে হচ্ছে কিছু সামানপত্র রয়েছে, নাকি এটা অন্য কারো হবে হয়তো। দাদুর সামানপত্র তো এই যে বড়িয়া বিস্তা নিচে পড়ে রয়েছে, আর উপরে একজন আমাদের আঙ্কেলজি ঘুমিয়ে রয়েছে। গভীর চিন্তা করছে হয়তো ইনি, এখন হয়তো ঘুমায়নি, উপরের দিকে তাকিয়ে কিছু চিন্তা করছে। এখানে আরো একজন কাকিমা ঘুমিয়ে রয়েছে, আর এই সিটে ভাই আরো দুজন ঘুমিয়ে রয়েছে, মাঝখানে আর নিচে। আমাদের তো মনে হচ্ছে ভাই এটা না আমাদের জাস্ট মনে রাখতে হবে, এর পরের থেকে আমাদের অ্যানোমালিস শুরু হবে। আর এখানে না ভাই কিছু পোস্টার রয়েছে, গব্বর কি আসলি পছন্দ, যেখানে গব্বরের মুখই নেই পরিষ্কার ভাবে। আরও এখানে কিছু অ্যাড ফ্যাড দেওয়া রয়েছে। এবার চলো আমরা এখান থেকে না সামনের দিকে যাব। আর এটা হচ্ছে আমাদের ট্রেনের টয়লেট। এগুলো কি খোলা যাবে? খোলা তো গেছে, কিন্তু এত অন্ধকার না
কিছু বোঝাই যাচ্ছে না, না বোঝা যাওয়াই ভালো ভাই, কারণ এইগুলো যা নোংরা হয় না, দেখলে পুরো বমি পেয়ে যাবে। চলো এবার এখান থেকে সামনের দিকে যাওয়া যাক। আর আমরা এই তো আমরা S2 তে চলে এসেছি। আর আমার তো মনে হচ্ছে এইবারের থেকে না আসল অ্যানোমালি শুরু হবে। আর হ্যাঁ গাইজ, তোমরা কি এখনো আমার এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো? যদি না করে থাকো তাহলে তাড়াতাড়ি নিচের ওই সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আজকের ভিডিওটাতে আমি এম রাখছি 600টা লাইকের আর 200টা কমেন্টের। তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মন পছন্দের গেমের নাম আমাকে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু সেগুলো অবশ্যই খেলবো। এবার চলো তাহলে সামনের দিকে যাওয়া যাক। আপাতত তো এখানে আমি সমস্ত কিছু নর্মালি দেখছি, শুধুমাত্র এখানে না লাইট ফাইট এরকম ব্লিঙ্ক করছে। জানি না এগুলোকে অ্যানোমালিসের ভিতরে আদৌ ধরা যাবে কি না যাবে। আর এখানে এই আঙ্কেলজির সামনে তো একটা চটি পড়ে রয়েছে, এটা কি ছিল আমার তো ঠিক মনে পড়ছে না গাইজ। তোমরা আমাকে কমেন্ট করে জানাও তো এখানে ছিল নাকি, অথবা ভিডিওটাকে একটুখানি না পিছনের দিকে টেনে নিয়ে গিয়ে দেখে তারপর আমাকে কমেন্ট করে জানাও, আমার ঠিক মনে পড়ছিল না। ইনার সামনে তো এখানে জলের বোতল ছিল, বাট ইনার হাতে কি ব্যাগ ছিল সেটা আমি ঠিক বুঝতে পারছি না। এখানে এরকম কিছু পেপারের টুকরো টাকরা পড়া ছিল, এখানে তো সিঙ্গারাও ছিল, এইগুলো তো এখানে যেরকম আছে সেরকমই ছিল। সামনের দিকে যাই, ফুটকেসটাও এখানে ঠিকই আছে। এই চপ্পলটাকে আমি এখানে দেখেছিলাম, এগুলোকেও আমি দেখেছিলাম। আর হ্যাঁ, এই আঙ্কেলজির যে হাতের কথাটা আমরা ভেবেছিলাম না, ওটা কোনো অ্যানোমালিস না ভাই, ওটা ঠিকই আছে। চলো সামনের দিকে যাই। এখানে ফল ফ্রুট তো ঠিকই আছে, পরিয়া বিস্তারও আছে। আর আরে ম্যাডাম জি, আপনি আবার চলে এসেছেন, সমস্ত কিছু ঠিক আছে তো ম্যাডাম জি? যদি কিছু উল্টো পাল্টা হয় আমাকে জানাবেন, আমি আছি। আরে ম্যাডাম জি কোনো কথাই বলে না আমার সাথে, জানি না আমি কি দোষ করেছি। হ্যাঁ, এই ট্রেনে সবাই ঘুমিয়ে রয়েছে, যাও বা এক দুইজন জেগে রয়েছে, তারা আমার সাথে কোনো কথাই বলছে না। দাদু সবকিছু ঠিক আছে তো? দাদুরও এখানে সমস্ত কিছু ঠিকই তো আছে দেখছি, এখানেও দেখে আমার সমস্ত কিছু ঠিকই লাগছে ভাই, এরাও একেবারে শান্তিতে ঘুমাচ্ছে। এবার চলো তাহলে আমরা সামনের দিকে যাই। আশা তো করছি আমরা না এবার S3তেই পৌঁছে যাবো। আরে ভাই, ওইখানে না অ্যানোমালিস ছিল, আমরা আবার S1 চলে এসেছি। এই দেখো, আমি বলেছিলাম না এটা অনেক হার্ড গেম হবে, কিন্তু অ্যানোমালিসটা ছিল কি? চলো এখানে না আরো একবার ভালো করে আমি দেখে দেখে সামনের দিকে যাই। এখানে তো আমি সেরকম কিছু অ্যানোমালিস পাচ্ছি না। সুটকেসও আছে কাকিমার পায়ের গোড়ায়, ইনিও এখানে শুয়ে টুয়ে রয়েছে, এরাও এখানে ঠিকঠাক ভাবে শুয়ে রয়েছে। S1 সাধারণত আমার যতদূর মনে হচ্ছে ভাই অ্যানোমালিস নেই। এখান থেকে চলো সামনের দিকে যাই। আর এবার S2তে দেখতে হবে আমাদের। ও এই দেখো অ্যানোমালিস, এখানে কিরকম কালো কালো আসছে আমাদের দিকে, তাড়াতাড়ি পিছনের দিকে চলো। ও এবার আমরা চলে এসেছি S3তে। ওকে, এবার আমাদের না আরো সচেতন থাকতে হবে। এখানে তো লেজের প্যাকেট ফ্যাকেট পড়ে রয়েছে। আঙ্কেলজি সব ঠিক আছে, আঙ্কেলজির উপরে জলের বোতলও রয়েছে, এখানেও যেরকম ছিল সেরকমই আছে। এইদিকে চপ্পল ফপ্পল সমস্ত কিছু পড়ে রয়েছে, এগুলো ঠিকঠাকই আছে যেমন ছিল। এখানেও জলের বোতল আছে, এগুলো সব ঠিকঠাক আছে একদম। তাহলে এখানে বেঠিক কি আছে? হ্যাঁ, বেঠিক কি আছে এখানে? চলো সামনের দিকে যাই। আমি পেয়ে গেছি গাইজ, আমি পেয়ে গেছি এখানে কি অ্যানোমালিস আছে। এখানে যে সুটকেসটা ছিল দেখো সেটা গায়েব, এখানে সেই সুটকেসটা নেই, কিন্তু এইখানে উপরে ছিল। তাই আমাদের না এখন তাড়াতাড়ি পিছনের দিকে যেতে হবে। আরে আমি তো বলেছি অ্যানোমালি খোঁজায় না আমি এক্সপার্ট, শুধু প্রথমবার একটু মিস্টেক হয়ে গেছিল ভাই তাড়াহুড়োর চোটে। এবার আমরা S4 চলে এসেছি। ইয়েস, চলো আবার সামনের দিকে যাওয়া যাক। জলের বোতলও এখানে রয়েছে, উপরে এই দাদু শুয়ে রয়েছে, নিচে এই লোকটাও একেবারে বসে রয়েছে, ইনি শুয়ে রয়েছে। আরে এত ফোনে আপনি কি চালাচ্ছেন? হ্যাঁ, কি করে এই ফোনে? মনে হচ্ছে এই ফোনে যায় নোকিয়ার গেম থাকতো না ক্রিকেটের, ওইগুলোই খেলছে হয়তো। আর এবার এখানে আর তো কিছু উল্টো পাল্টা নেই ভাই, ভালো করে না আমাদের দেখতে হবে পিছনে সামনে সমস্ত দিকে গিয়ে। পেপার টেপার এখানে যেরকম পড়েছিল সেরকমই আছে, তাড়াহুড়ো করলে হবে না, মাথা একদম ঠান্ডা রেখে আস্তে আস্তে এগোতে হবে। এখানে লাইট ব্লিঙ্ক করছে, এটা তো অ্যানোমালি হওয়ার কথা না ভাই। এই দেখো এখানে না ওই সুটকেসটাও চলে এসছে, ঠিক আছে ভালো কথা। আর এখানে যেরকম ছিল সমস্ত কিছু আছে। ম্যাডাম জিও এখানে বসে রয়েছে, ম্যাডাম জি তো আমার সাথে কোনো কথাই বলে না ভাই। আর উপরে তো ইনি উল্টো পাল্টা হয়ে শুয়ে রয়েছে, ইনাকে দেখে আমার ডাউট তো হচ্ছে, কিন্তু প্রথম থেকে ইনাকে আমি এরকম ভাবে শুতে দেখছি। দাদু সিঙ্গারাও আছে, সুটকেসটা ওরকম ভাবে নিয়ে বসে রয়েছে দাদু। আর আপনি এনিও ঠিকই আছে। আর এখানে যে দুজন শুয়ে রয়েছে ওরাও শুয়ে রয়েছে। চলো সামনের দিকে যাই। এখানে আরে এগুলো খুন না তো ভাই, নাকি পানের পিক? জানি না এখন এগুলো অ্যানোমালিস কিনা। এখানেও তো না সমস্ত কিছু আমার দেখে ঠিকই লাগলো, তাও না আমি আরো একবার চেক করে নেবো ভাই, যদি ভুল হয়ে যায় আমরা আবার S1 পৌঁছে যাবো। চলো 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 চলো, কিছুই আমি সেরকম পাইনি কিন্তু এখানে। তাহলে চলো আমরা এবার সামনের দিকে যাই। কিছু নেই তো এখানে, চলো ভাই সামনের দিকেই যাওয়া যাক এবার। আরে আবার S1 চলে এসেছি। ওইখানে কি ছিল কিছুই তো বুঝতে পারলাম না ভাই, ওখানে অ্যানোমালিসটা কি ছিল? সমস্ত কিছু তোমার দেখে ঠিকই লাগলো। S2 চলে এসেছি, এখানে আবার আমাদের খুঁজতে হবে অ্যানোমালিস কোথায় কি আছে না আছে ভালো করে। এরকম ভাবে তো খোঁজা ইম্পসিবল হয়ে যাবে ভাই। লাইট ফাইট যদি ব্লিং ব্লুং করে তাহলে আমি কি করে বুঝতে পারবো? S2 তো আমি এখনো কিছু পেলাম না, এখানে সবকিছু ঠিকই লাগছে, কিন্তু এই দেখো এইখানে আমি পেয়ে গেছি এইবার অ্যানোমালিস। এখানে একটা ফটো রয়েছে, ওই গব্বরের ফটোর জায়গা, এটাই হচ্ছে এখানকার অ্যানোমালি। বলতেই পেয়ে গেছি। চলো এবার পিছনের দিকে দৌড় মারি, কিন্তু এর পরের বার ভাই কঠিন হয়ে যাবে। আবার যদি না পাই তাহলে আবার আমাদের S1 থেকে শুরু করতে হবে।
ভালো করে খুঁজতে হবে আমাদের এখানে। তোমরাও না একেবারে চোখ কান নাক সমস্ত কিছু খোলা রাখো। আমার একার পক্ষে তো এরকম ভাবে না খুঁজে বের করা অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে। সবকিছু ঠিকঠাক এখানে, কোনো পরেশানি তো নেই। হ্যাঁ, জলের বোতলও ঠিকঠাক আছে, পেপারও নিচেই পড়ে রয়েছে, জুতো ফুতো ঠিক আছে। এবার তো সুটকেসও আছে এখানে। এখনো পর্যন্ত তো আমি কিছু সাসপিশিয়াস পেলাম না এখানে। ম্যাডামজির মতো বসে রয়েছে, ইনিও উল্টো পাল্টা হয়ে ঘুমিয়ে রয়েছে। ফল ফ্রুটের ভিতরে যদি একটা দুটো গায়েব থাকে তাহলেই বা কেমন ভাবে বুঝবো আমি? এখানেও দাদুর পাশের সমস্ত জিনিস ঠিক রয়েছে। আরে নড়ানড়ি করছে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো। এ না ভাই ঘুমিয়েছিল, কিন্তু এ নড়ানড়ি করছিল না এর আগের বার। এটা হচ্ছে অ্যানোমালিস। চলো তাড়াতাড়ি এবার পিছনের দিকে যাওয়া যাক। এবার আমরা S4 পৌঁছে যাব। আর এবার এখানে এসে আমাদের আবার অ্যানোমালিস খুঁজতে হবে। দেখি এখানে কোথাও অ্যানোমালিস আছে নাকি। সিটের তলা, সিটের উপরে সমস্ত কিছু আমাদের না চাপ্পা চাপ্পা ছান মেরে খুঁজে বের করতে হবে ভাই। কোথাও কিছু আদৌ আছে কি নেই। এখানে সিটের তলায় কি কিছু আছে ভাই? কিচ্ছু নেই। সামনে সিঙ্গারাও রয়েছে। এখানে তো লাইট খালি ব্লিঙ্ক করে। সুটকেসটাও এখানে আছে। এই সার্জিও এখানে উল্টো পাল্টা হয়ে ঘুমিয়ে রয়েছে। আরে ভাই এইখানে এই দেখো একটা ভূত চলে এসছে। ওই দাদুর ভূত মনে হচ্ছে। আমাদের তাড়াতাড়ি না পিছনের দিকে যেতে হবে, না হলে এক করে আমাদের মুখ বের করে দিতে পারে। ভাগো। ওকে, S5 এ চলে এসেছি আমরা। S5 এর ভিতরে এবারে অ্যানোমালিস কি আছে তাড়াতাড়ি দেখতে হবে আমাদের। আস্তে আস্তে না এটা অনেক বেশি ভয়ঙ্কর হচ্ছে, কিন্তু আমাদের সামনে না ভূত প্রেত এসে আমাদের দেখা সাক্ষাৎ দিচ্ছে। তাই আমাদের না আরো বেশি সতর্ক থাকতে হবে, না হলে ওরা আমাদের মেরে দিতে পারে। এখানে জলের বোতলও এখানে আছে। বারবার না আমার এই জলের বোতল নিয়ে টেনশন হচ্ছে ভাই। জলের বোতল থাকবে কি না থাকবে। এখানে সিঙ্গারা আছে, এরাও শুয়ে রয়েছে। সামনের দিকে সুটকেসও আছে, এই সার্জিও শুয়ে রয়েছে। কিছু তো সেরকম দেখছি না এখানে এখনো পর্যন্ত। সাসপিশিয়াস আমি সামনের দিকে যাই আস্তে আস্তে আরো। ম্যাডাম জি আপনার তো কোনো অসুবিধা হলেও আপনি বলেন না, কিন্তু বলবেন। হ্যাঁ, আর আপনি আর কি বলবেন, আমি নিজেই অসুবিধায় পড়ে রয়েছি। একই বগির ভিতরে ঘুরেই যাচ্ছি আমি খালি। এখানে কি কোনো শব্দ শুনতে পেয়েছি আমি তো বুঝতে পারছি না গাইস। এখানে কি কোনো আমি শব্দ শুনতে পেলাম? তোমরা কি? আরে এই দেখো এখানে লেখা রয়েছে মৃত্যু রক্ত দিয়ে। তার মানে আমরা না এদিকে একদম যাবো না। আমরা তাড়াতাড়ি আবার পিছনের দিকে দৌড় মারবো। সামনের দিকে গেলে আমাদেরও মৃত্যু হয়ে যাবে। ভাগো, তাড়াতাড়ি ভাগো। ওকে, এবার আমরা চলে এসেছি S6 এ। এবার এখানে দেখতে হবে ভাই কোথায় কি অ্যানোমালিস আছে। তোমরাও দেখো, আর তোমরাও না আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে থাকো ভাই কোথায় কি আছে না আছে। আমাদের এখনো আরো 6টা বগি পার করতে হবে। সবে মাত্র আমরা S6 এ এসেছি। S12 পর্যন্ত আমাদের যেতে হবে। অনেক বেশি কঠিন হতে চলেছে। আর ভিডিওটা লাইক না করে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাতে কিন্তু লাইক করে দিও। এখানে তো এরা ফোন টিপছে ভাই, কিছুই নেই এখানে। আরে জানলায় কি এই সমস্ত দাগ ফাগ ছিল? আমি তো এর আগের বার নোটিস করিনি। আরো ভালো করে দেখা যাক, যদি এখানে কিছু না থাকে তাহলে ওটাকে আমরা অ্যানোমালিস ধরে নিতে পারি। সামনের দিকে যাওয়া যাক। এখানে কিছুই নেই আপাতত। এরপরে ম্যাডাম জি সব ঠিকঠাক? এখানেও ঠিকই আছে, দেখে তাই মনে হচ্ছে আমার। আরো সামনের দিকে যাওয়া যাক। দাদু সবকিছু ঠিক আছে তো? উল্টো পাল্টা থাকলে আমাকে জানাবেন। এখানেও এরা দুজন শুয়ে রয়েছে। এক সেকেন্ড ভাই, এরা দুজন কি এটাতে ছিল না উপরেরটাই শুয়েছিল? আমার না ঠিক মনে পড়ছে না। জানি না ভাই, আমি এখানে উল্টো পাল্টা হয়ে গেছে। এরা দুজন এখন নিচে ছিল না উপরে ছিল, আমার মনে পড়ছে না। আরে কোথায় এসে ফেসে গেছি। এখন আগে যাবো না পিছনের দিকে যাবো? আরো একবার দেখি তো ভালো করে চেক টেক করে। ওই দেখো এই কাকিমাটা কেমন ভাবে আমাকে দেখছে। এবার তাড়াতাড়ি আমাকে এখান থেকে পালাতে হবে, না হলে আমাকে না আর দেখার মতো পরিস্থিতিতেই থাকতে দেবে না উনি। বাবারে বেঁচে গেছি ভাই। S7 এ চলে এসেছি। সবাই এক একজন ভূত। এই যে সামনে বসে রয়েছে না, ইনিও হয়তো ভূতই বেরোবে। কিছু আছে এখানে? আরে এখানে তো প্রথমে এই দেখো একটা ভয়ানক স্কেলিটন রয়েছে। আর দাঁড়িয়ে এখানে সময় কেন নষ্ট করবো, একদম পিছনে দৌড় মারবো। S8 এ চলে এসছো, বাঁচলাম ভাই। কত ভয়ানক জিনিস হচ্ছে এখানে। এখন এই কামরার ভিতরে দেখতে হবে ভালো করে ভাই, সিটের তলায় ফলায় তো কিছু নেই। আর একই অ্যানোমালি কি বারবার আসবে? আমার এখন মনে তো হচ্ছে না এখানে একই অ্যানোমালিস বারবার আসবে এরকম। এখানেও কিছু উল্টো পাল্টা তো দেখছি না। সামনের দিকে যাওয়া যাক চলো। ফিঙ্গারা এখানে আছে, এরাও ঠিকঠাকই আছে। এখানে সুটকেসও আছে, সার্জিও ঠিকঠাক আছে। ম্যাডাম জিও এখানে উল্টে পাল্টে ঘুমিয়ে রয়েছে। সব ঠিক আছে তো ম্যাডাম জি? ওকে, এখানেও সব ঠিকই লাগছে। সামনের দিকে ওকে, এরা দুজন এরকম ভাবে ঘুমিয়েছিল, তাহলে সন্দেহের কোনো কারণ নেই। এখানে কিছু লেখাও নেই ভাই। এখানে শব্দ। আরে এই দরজাটা খুলেছে এখানে, এই দেখো এটা অ্যানোমালিস। তাড়াতাড়ি ভাগো এখান থেকে, জলদি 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 জলদি। দরজা খুলে আমরা পৌঁছে যাবো S9 এ। এবার এখানে দেখতে হবে ভাই অ্যানোমালিস কি আছে। ওকে, জলের বোতল টোতল একদম ঠিকঠাকই আছে এখানে সামনের দিকে। ওকে, এটা আমরা ভাবছিলাম অ্যানোমালিস হবে, কিন্তু এটা অ্যানোমালিস না। জালনায় কিছু স্পট যেগুলো রয়েছে ভাই নর্মাল। এই জালনায়ও আছে, এখানে জলের বোতলও আছে ভাই। সবকিছু ঠিকঠাকই লাগছে আপাতত। সামনের দিকে যাই। ফিঙ্গারাও রয়েছে, এরাও এখানে ঘুমিয়ে টুমিয়ে রয়েছে। সুটকেস আছে, সার্জির ব্যাগের পাশে ঘুমিয়ে রয়েছে। এই ম্যাডাম জি এক সেকেন্ড, এই ম্যাডাম জি কি এরকম ভাবে ঘুমিয়েছিল? আরে আমার মনে পড়ছে না, এরকম পজিশনে ছিল, কিন্তু কিছু একটু আমার আলাদা লাগছে এখানে। চলো আর
আবার একটুখানি আগের দিকে গিয়ে দেখি যদি এখানে কিছু থাকে উল্টো পাল্টা, তাহলে আমরা সেটাকে অ্যানোমালিস বলে ধরবো, আর না হলে তো সামনের দিকে যাবো। এখনো তো আমি এখানে কিছুই পেলাম না ভাই। S9 এসে না, আমি এখন আবার S1 যেতে চাই না। ঠিকঠাক আছে তো সমস্ত কিছু একদম? এখানে কিচ্ছু নেই তো এখানে উল্টো পাল্টা ভাই, সব ঠিকঠাক। আগের বার তো ম্যাডাম যে আমাদেরকে ঘুরে ফিরে তাকাচ্ছিল, এবার তো তাকায়ও নি। তার মানে আশা করছি এখানে না সব ঠিকই আছে, হয়তো কিছুই তো আমি সাসপিশিয়াস পেলাম না। তাহলে চলো সামনের দিকেই না যাওয়া যাক। প্লিজ যেন আমরা S10 পৌঁছে যাই ভাই, প্লিজ যেন আমরা S10 পৌঁছে যাই। আরে না, আমরা S1 চলে এসেছি আবার। ওইখানে অ্যানোমালিস ছিল, কিন্তু কি ছিল সেটাই বুঝতে পারিনি। আবার এখান থেকে কষ্ট করে S9 পর্যন্ত পৌঁছাতে হবে। কোনো ব্যাপার না ভাই, আমি আবার যাবো S9 পর্যন্ত, তারপরে আমি তোমাদের সাথে কথা বলছি। দাঁড়াও, আমি একাই এবার অ্যানোমালি খুঁজতে খুঁজতে যাচ্ছি। 1 hour later. আরো একবার S9 চলে এসেছি। এবার দেখি এইখানে কি অ্যানোমালিজ আছে। এরা তো বারবার আমাকে বুদ্ধু বানাচ্ছে, আর আমি আবার চলে আসছি। খালি এই লাস্টে এসে আটকে যাচ্ছি ভাই। S9 তো কিছুই নেই সেরকম। চলো সামনের দিকে যাওয়া যাক, আমার তো সেরকমই লাগছে। S9 কিছুই নেই। ওকে, ও S10 পৌঁছে গেছি। এবার দেখি, আরে এখানে তো সেই কঙ্কালটা রয়েছে। আবে তোকে ভয় পাই না আমি, এখান থেকে চলে যাবো S11। আরে ভাই প্লিজ, এবার জন্য এখান থেকে S12 পৌঁছাতে পারি আমরা, না হলে আবার সেই S1। ভালো করে এবার আমাদের দেখতে হবে মনোযোগ দিয়ে, কিচ্ছু যেন উল্টো পাল্টা না থাকে এখানে। এবার অনেক কষ্ট করেছে অনেকক্ষণ ধরে, প্লিজ জাস্ট আর একটা কামরা ভাই, তাহলে আমরা এখান থেকে মুক্ত হয়ে যাব। কিছু কি আছে এখানে? কিছুই তো দেখতে পাচ্ছি না সেরকম, সাসপিশিয়াস আমি এখনো। আর এই দেখো এখানে না মৃত্যু লেখা। তাহলে আমরা আর কেন দেরি করছি ভাই, তাড়াতাড়ি চলো পিছনের দিকে যাওয়া যাক। ওকে, S12 চলে এসেছি। আর এবার মনে হচ্ছে ট্রেনটা না এখানে হয়তো দাঁড়াবে। আমাদের তো S12 পর্যন্তই আসতে বলেছিল। হ্যাঁ, এই দেখো ট্রেনটা দাঁড়াচ্ছে এখানে। আরে ভাই এবার দরজাটা তো খুলে যা, আমি নামি। তো দম বন্ধ হয়ে গেছিল পুরো। আমরা ব্লারা জাংশনে নেমে পড়েছি। টিটি তো আমাদের বলছিল এই জাংশনে নাকি কেউ আসে না। আরে আঙ্কেল জি, আপনি তো একটু আগে ট্রেনে বসেছিলেন, এখানে কি করছেন? আঙ্কেল জিকে আমি বলছি ওইখান থেকে আমি বাল বাঁচলাম, কিন্তু এই আঙ্কেল জি আমাকে বলছে, আরে কোন ট্রেনের কথা বলছো তুমি? হ্যাঁ, আমি এইখানে না ট্রেনের জন্য অপেক্ষা করছি অনেকক্ষণ ধরে, এখানে তো কোনো ট্রেনই আসেনি। আমি আঙ্কেল জিকে বললাম, আরে কেন? এই যে ট্রেনে আমি আসলাম, আঙ্কেল জি আবার আমাকে বললো এখানে তো কোনো ট্রেন যায়নি। আমি আরো বলছি, আরে কি বলছেন এটা? হ্যাঁ, এই যে অনন্ত এক্সপ্রেস এই মাত্র গেল এখান দিয়ে। এবার আঙ্কেল জি বলছে, আরে ভাই অনন্ত এক্সপ্রেস বলে কোনো ট্রেন নেই। আর কয়েক বছর আগে এই ট্রেনটার একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়, আর যত যাত্রী ছিল সবাই মারা যায়। আরে তাই নাকি? তাহলে আমি আর এখানে দাঁড়িয়ে কি করছি? আমি এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাই। এখন তো দেখো রাত 3টে বাজে, পালাও এখান থেকে, না হলে আমিও হারিয়েই যাব। কিন্তু আমি এখান থেকে বেরোবো কেমন ভাবে? হ্যাঁ, ওই লোকটাকে থ্যাংক ইউ বলার কথা বলছে। আরে ওই লোকটাকে মনে হচ্ছে মেরে ফেলেছে, এই দেখো মেরে টানতে টানতে নিয়ে আসছে কেউ। আর এবার আমরা দৌড়াচ্ছি। ওভারব্রিজ টপকে আমরা ছাবো কোথায়? এখানে স্টেশনে লাইট ফাইট জ্বলছে। ওই দেখো ওইখানে এক্সিট রয়েছে, আমাদের ওই পাশে যেতে হবে। কিন্তু এটা না, এই গেমের নেক্সট পার্টে আসবে। ওকে তো গাইজ, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কি করছো? নিচে সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটাতে লাইক করে তোমাদের পছন্দের গেমের নামও না কমেন্ট করে আমাকে জানাও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।